আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটি সফটওয়্যার নিয়ে আসি যাদের হোম বাটন সমস্যা দেখায়, ঠিক আছে, যে কিবোর্ডে কাজ করে না হোম বাটনের। তাই আপনারা কীভাবে সেটা কাজ করাতে পারেন। তো আমি প্রথমত গেলাম আপনার প্লে লিস্টে যে লিখলাম মাই হোম, জাস্ট উপরেটা চলে আসছে একটা লেখা, এটা আমি ক্লিক করবেন, লেখাই আছে মাই হোম বাটাম। তা মাই হোম বাটামে আপনি জাস্ট ওপরেরটা আপনি ওপেন দিবেন। ওপেন দিলে আপনার এখানে লেখা আছে, আমারটা তো ইনস্টলি দেওয়া আছে, তা আমারটা আছে যেমন আপনারা ইনস্টলি করে নেবেন। তা এটাকে কীভাবে কাজ করতে পারি, জাস্ট আমি ঢুকি, তাই কাজ শুরু করি। এখন এই কতগুলো টিপ চিহ্ন দিয়ে দিবেন, কতগুলো ফাংশনের মধ্যে টিপ চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে আপনারা জাস্ট এই ফাংশনটার ভিতরে ঢুকে এটার ভিতর টিপ চিহ্ন দিয়ে দিবেন। এটা লাগবে না, দ্বিতীয় নম্বর অপশনটার মধ্যে টিপ চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে সেটিংয়ে আপনি ঢুকে দেবেন। সেটিংয়ে ঢুকে গেলে লেখা আছে এই যে হোম বাটন অন করে দেন। তা আশা করি বন্ধু সকাল একটা ঘটনা ঘটাইলাম, আপনার কীভাবে আপনি এটাকে ব্যাগে দিতে পারেন সেটা দেখেন। জাস্ট আপনি পাতিলা করে নিতে পারলে পাতিলা করে নেন। ভালো। এখন আমরা একটা পাতিলা হয়েছে, তো আপনি ব্যাগ দেবেন কীভাবে, যে ব্যাগ হতে আছে দেখছেন। জাস্ট আমার ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন।